Hey, hello guys, welcome back to my another unboxing video. আজকের যে আনবক্স ভিডিওটা হতে চলেছে সেটা হলো গিয়ে এই কিবোর্ডটার আনবক্সিং আমি করতে চলেছি, যেটা হলো গিয়ে RGB ওয়্যারলেস কিবোর্ড, 60% কিবোর্ড। অলরেডি আমার কাছে একটা কিবোর্ড আছে। এটা নেওয়ার মেন কারণ হলো গিয়ে, যেহেতু দেখতে পাচ্ছি এই পাশে একটা মনিটর রয়েছে, এই মনিটরটাতে কাজ করতে গেলে আমাকে বেডে বসে কাজ করতে হয়, কিন্তু এটা তার যেহেতু ছোটো ইভেন্ট, তারটা নিয়ে বেডে বসে কাজ করাটা একটু আমার কাছে ডিফিকাল্ট মনে হচ্ছিলো। তার জন্য আমি এই কিবোর্ডটা অর্ডার দিয়েছি। আর ইভেন এই কিবোর্ডটা খুব বেসিক কিবোর্ড, এটা একটু অ্যাডভান্স কিবোর্ড। RGB রয়েছে যাতে আমার এডিটে রাত্রেবেলা সুবিধা হয় কিসগুলো দেখতে, তার জন্য মেনলি এটাকে পারচেস করা। সো যাই হোক, এটাকে আমরা আনবক্স করে দেখাই এদের কী আছে না আছে। আর কিছুদিন ইউজ করার পরে এটা রিভিউ তোমাদেরকে আমি শেয়ার করবো যে এটা এই প্রোডাক্টটা এক্স্যাক্টলি আমার কাছে কত টাকা পারচেস, মানে নর্মালি মার্কেটের এটার প্রাইস হলো গিয়ে 7,000-8,000 টাকা এটার প্রাইস। অনেক কম টাকাতে এটা আমি পেয়েছি। তো যাই হোক, প্রথমে আমরা আনবক্স করে নিই, কাট করে নিয়ে দেন তারপরে বাকি কথা। তো আগে আমরা কাট করে নিই এটাকে। এটা আমরা এখন কাট করি, কাটাং। তো কাটতে আমরা যেটা অ্যাকচুয়ালি এটা নেওয়ার দুটো তিনটে কারণ। সেটা হলো গিয়ে ফার্স্ট কারণ তো হলো আমার যেহেতু এডিটিংয়ের মেইন কাজ হলো এডিটিংয়ের কাজ। পেছনে তোমরা এডিটিং সেট আপ দেখতেই পাচ্ছ, আমার এডিটিং সেট আপ। তো এই এডিটিং সেট আপে একটা নর্মাল RGB মানে নর্মাল কিবোর্ড মাউস পাওয়া যাচ্ছিলো খুব কম প্রাইসে। এটাও আমি খুব কম প্রাইসে কিনেছি। তোমরা যদি শোনো যে এটা এই প্রাইস দাম, তার মধ্যে এরকম ধরনের জিনিস আমাকে দিয়েছে। আমি জানি না, এখন অবধি আমার কাছে অর্ডার এসছে, আমি তো বড় কথা বলে গেলাম। ভেতরে প্রোডাক্ট কী পেয়েছি জানি না। প্রোডাক্ট বের করার পরে আমি বুঝতে পারবো এক্স্যাক্টলি আমি এত কথা বললাম সেটা আদৌ ঠিকঠাক বললাম কি বললাম না। তো আনবক্স করে আগে মালটাকে বের করে নিই, তারপরে দেন বাকি কথা আমরা বলবো। আগে কি পাচ্ছি দেখে নিই। যদি প্রোডাক্ট ভালো হয়, প্রাইস তো কম নিয়েছে ডেফিনেটলি, প্রোডাক্ট ভালো হয় কি। আচ্ছা, এটার ফ্রন্ট লুকটা দেখাচ্ছি তোমাদেরকে। বস্তা দিয়ে এমনভাবে পেঁচিয়েছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো গিয়ে প্রোডাক্টটা। খুবই সুন্দর, 60% কিবোর্ড মাউস ওয়্যারলেস ইউএসবি। আচ্ছা, যাই হোক, যখন আমরা আনবক্স করছি তখন আমাদের ফার্স্ট ওয়াও, এটা মেকানিক্যাল। আচ্ছা, এটা হলো মেকানিক্যাল কিবোর্ড, যেটা আমার কাছে একটা আশ্চর্যজনক একটা ব্যাপার। মেকানিক্যাল কিবোর্ড পাচ্ছি কত প্রাইসে, এটাকে সাইডে রাখি। মেন জিনিসটাই আগে। এর ভিতরে কী পাচ্ছি? এর ভিতরে পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, যেটা কোনো কাজে লাগে না আমাদের, অ্যাকচুয়ালি তো কোনো কাজে লাগে না। তাও তোমরা যদি কোনো অসুবিধা হয় কাজে লাগাতে পারো। আর কি পাচ্ছি? আচ্ছা, আর একটা এর ভিতরে কি একটা আছে যেন। আচ্ছা, এর মধ্যে একটা কেবল পাচ্ছি, যেটা হলো গিয়ে এটাকে চার্জ করার জন্য C টাইপ কেবল, USB to C কেবল। কতটা লম্বা এটা! ওয়াও, এটা অনেকটা লম্বা, ব্ল্যাক কালারে, অনেকটা লম্বা এটা। শাবাশ। তো এটাকে সাইডে রাখি। এবার আমরা মেইন কম্পোনেন্টে চলে আসি। উমা, কি এটা খুলে গেল মনে হলো। আচ্ছা, যেহেতু এটা মেকানিক্যাল কিবোর্ড, তো অলরেডি একটা খুলে চলে এসছে আমার হাতে। দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা একটা কি খুলে চলে এসছে। এটা কোন কি? আচ্ছা, এটা অ্যারো নিচের কি। ওয়াও। আচ্ছা, এটা ওয়্যারলেস না, সরি ভুল বললাম তোমাদেরকে। এটা ওয়্যারলেস না, নাকি এটা ওয়্যারলেস চাই না। কারণ ওয়্যারলেস হলে তো তোমার এর ইয়েটা হতো, কানেক্টারটা নেই। তার মানে হলো কি, এটাকে কানেক্ট করেই দেন জিনিসটাকে তোমাকে চালাতে হবে। এটাকে কানেক্ট করেই তোমাদেরকে চালাতে হবে। আচ্ছা, এবার প্রাইসটা বলি। প্রাইসটা আমাদের কাছে নিয়েছে হলো কি 1500 টাকা প্রাইস নিয়েছে। 1500 টাকার মধ্যে এরকম ধরনের কিবোর্ড মানে জাস্ট ভাবা যায় না। যাই হোক, আমি এটাকে একবার কানেক্ট করে দেখি। কানেক্ট করে দিন তোমাদেরকে আমি বলছি এটা কেমন চলছে। এটাই এখানে গুঁজে দিতে হবে। শাবাশ, গুঁজে দিয়ে এবারে কোথাও এটা কানেক্ট করতে হবে। এটা এখানে কানেক্ট করি। নাইস। তোমরা দেখতে পাচ্ছ জ্বলে উঠেছে লাইট, টক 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 টক। এবার আমরা একটুখানি
জাস্ট কিছু টাইপ করি দেখি। ধরো এখানে গুগলে আমরা টাইপ করি কেমন কাজ করছে এটা। গুগল টাইপিং, ও ওয়াও, ব্যাপক ফাস্ট, সলিড চলছে। কিন্তু সব থেকে খারাপ যেটা আমার লাগলো, আমি ভেবেছিলাম এটা ওয়্যারলেস, কিন্তু ওয়্যারলেস না, এটা ওই সেই ওয়্যারের সাথে কানেক্ট করি মালটাকে চালাতে হবে। ওয়্যারের সাথে কানেক্ট করেই এটাকে চালাতে হবে, ওয়্যারলেস এটা নয়। তো যদি কোনো কানেক্টার এটার সাথে থাকে, জানি না এরকম কোনো কানেক্টার হয় কি না ওয়্যারলেস। যাই হোক, আমার সব থেকে দুটো জিনিস এটা ইম্পর্টেন্ট ছিল। এক হলো ওয়্যারলেস যদি হতো, কারণ ওই প্রাইসের মধ্যে ওয়্যারলেস পাওয়াটা মুশকিল, কারণ ওয়্যারলেস তুমি নিতে গেলে মোটামুটি তোমার 4,000-5,000 থেকে ওয়্যারলেস স্টার্ট। এই প্রাইসের মধ্যে ওয়্যারলেস আমার মনেই হয়েছিল দেবে না। তাও এটা ওয়্যার পিএ আছে, যদি কোনো কানেক্টার পাওয়া যায় যেটা কানেক্ট করে এটাকে ইউজ করা যাবে তো ডেফিনেটলি আমি সেটা ইউজ করবো। কিন্তু যদি টাইপিংয়ের এক্সপিরিয়েন্স বলি, ইটস টু গুড, সত্যি খুব ভালো মেকানিক্যাল কিবোর্ড। এই সুইচগুলোকে খুলে আমি করতে পারি, আলাদা করতে পারি, করে আমি নিজের মতো করে সেট করতে পারি। দেখতে পাচ্ছ তোমরা, নিজের মতো করে এটা সেট করতে পারবো। সো যাই হোক, কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তার সাথে সাথে আরও বলবো হলো গিয়ে প্লিজ সাপোর্ট আস, আর যাদের ভালো লাগলে শেয়ার করে দিও। থ্যাংক ইউ সো মাচ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।